আজারবাইজান জর্জিয়া সীমান্তের কাছে ঘটেছে এক মর্মান্তিক ঘটনা। তুরস্কের সামরিক বাহিনীর একটি কার্গো বিমান C-130 বিধ্বস্ত হয়েছে। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে বিমানটিতে ফ্লাইট ক্রু সহ মোট ২০ জন আরোহী ছিলেন। বিমানটি আজারবাইজান থেকে তুরস্কের দিকে যাচ্ছিল। দুর্ঘটনাটি ঘটেছে জর্জিয়ার সিগনাঘি শহরের কাছে, যা আজারবাইজান থেকে প্রায় ৫ কিলোমিটার দূরে অবস্থিত। দুর্ঘটনার পরপর আজারবাইজান ও জর্জিয়ার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয় করে উদ্ধার অভিযান শুরু করা হয়েছে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান এ ঘটনার প্রতি গভীর শোক প্রকাশ করেছেন। তিনি এক সামাজিক যোগাযোগ মাধ্যম পোস্টে বলেছেন, বিমানের ধ্বংসাবশেষ পৌঁছানোর কাজ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সমন্বয়ে চলছে এবং নিহতদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন তিনি। জর্জিয়ার আকাশপথ নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ সাকারোনা ভিগাটসিয়া জানায়, সামরিক বিমানটি আজারবাইজান সীমান্ত অতিক্রম করে জর্জিয়ার আকাশে প্রবেশের কয়েক মিনিট পরই রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। এর পরপরই তারা একটি উদ্ধার দল পাঠায়। এ ঘটনায় তুরস্কের ভাইস প্রেসিডেন্ট জেদভেত ইলিওমাজ আজারবাইজানের প্রধানমন্ত্রী আলী আসাদোভের সাথে কথা বলেছেন। তিনি জানান, আজারবাইজান এই দুর্ঘটনায় তুরস্কের প্রতি সংহতি প্রকাশ করেছে এবং পরিস্থিতি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। জাপান, ফ্রান্স, রাশিয়া, নেদারল্যান্ড, জার্মানি, ইউক্রেন সহ বিভিন্ন দেশ এ মর্মান্তিক দুর্ঘটনায় গভীর দুঃখ ও সমবেদনা প্রকাশ করেছে।